শিল্পায়নের যুগে গ্রাম অঞ্চলের বেশিরভাগ শ্রমিকই শহরমুখী। ফলে প্রতি বছর ফসল কাটার সময় তৈরি হয় শ্রমিক সংকট। আর বন্যার আশঙ্কা থাকলে কৃষকের কপালে বাড়তি চিন্তা। তবে বর্তমানে কৃষিতেও লেগেছে আধুনিকতার ছোঁয়া। ফলে চাষের শুরু থেকে শেষ পর্যন্ত ব্যবহৃত হচ্ছে আধুনিক যন্ত্রাংশ। এতে খরচ যেমন কমেছে, তেমনি বেড়েছে উৎপাদন সক্ষমতাও। কৃষি যন্ত্রপাতিতে আমদানি নির্ভরতা থাকায় প্রতি বছর বিপুল বৈদেশিক মুদ্রা খরচ হয়। তাই দেশেই যন্ত্রাংশ তৈরির উদ্যোগ নেয় সরকার। মিলেছে সফলতাও। সম্প্রতি দেশেই ধান কাটা মারাই ও ঝাড়াইয়ের আধুনিক যন্ত্র উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। যন্ত্রটির নাম দেয়া হয়েছে ব্রি হোলফিড কম্বাইন্ড হারভেস্টার। তুলনামূলক সহজ আর ব্যয় কম হওয়ায় যন্ত্রটিকে সহজে গ্রহণ করছে কৃষকরাও। ধান কাটা আবার ডাঙ্গা লাগতো, আবার উড়া লাগতো, টোল করা লাগতো, আবার বাড়িতে নিয়ে যাওয়া অনেক খরচ বেশি হইতো। ৬,০০০ টাকা লাগে কাটা মাড়াই করতে, আর এই মেশিনের দ্বারা করতে গেলে আমাদের ৩,০০০ টাকা হলে হয়। অনেকটাই সাশ্রয় এবং অন্যান্য মেশিনের তুলনায় দামের দিক দিয়ে প্রায় 50% সাশ্রয়। বিদেশি কম্বাইন্ড হারভেস্টার আমদানিতে ৩০ থেকে ৩৫ লাখ টাকা খরচ হলেও দেশে তৈরি এই যন্ত্রের দাম পড়বে তার অর্ধেক। পাশাপাশি এটি অধিক জ্বালানি সাশ্রয়ী, ব্যবহার করা যায় আয়তনে ছোট জমিতেও। এই যন্ত্র ব্যবহারে কৃষকদের খরচ বাঁচবে 40% পর্যন্ত। এইটা যদি ব্যবহার করা হয় কৃষকের 40% খরচ বেঁচে যাবে। আমরা সেই উদ্দেশ্যেই করছি। এটার তেল ক্ষমতা হলে ঘন্টায় 1 বিঘা। যার জমি ছোট, 12.5 ডিসিমাল জমি, 12 এই জমির মধ্যে এটা কাটতে পারবে, এতটুকু ছোট। তবে ব্যয় আরও কমাতে কৃষি যন্ত্রাংশ তৈরির কারখানা গড়ে তোলার উপর জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা। এই মেশিনটা যদি আমরা ব্যবহার করি, আমাদের অর্ধেক দামে, বিদেশ থেকে যে মেশিনগুলো আসবে তার অর্ধেক দামে আমরা এই দেশে করতে পারবো। এতে কি হবে জানেন? আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, দেশে একটা ফ্যাক্টরি হলে কর্মসংস্থানও হবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের দীর্ঘ গবেষণায় উৎপাদিত হারভেস্টারটি ইতোমধ্যে জনপ্রিয়তা পেয়েছে। তবে দাম আরও কমানোর পাশাপাশি হারভেস্টার কিনতে সরকারি ভর্তুকির দাবি কৃষকদের। আব্দুর রশিদ জীবন, এখন, রংপুর।